আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব একটা উইন্ডো এসিতে কি ধরনের সমস্যা হয়ে থাকে, এবং এটা সমস্যাগুলো কিভাবে খুঁজে বের করবেন এবং এর সমাধান কি। এই এসিটাতে, একটা উইন্ডো এসিতে কি সমস্যা হয়ে থাকে সবগুলো নিয়েই আমরা আলোচনা করব। তবে একটা কথা শুরুতেই বলে রাখি, আলোচনার ক্ষেত্রে অনেক কিছু হয়তো মিসিং হইতে পারে, এটা স্বাভাবিক। অনেক কিছু এমনও হইতে পারে যে একটা কাজ বলা দরকার ছিল বাট আমি এটা বলি না, এরকম হইতে পারে অনেক সময়। তো আমি চেষ্টা করব সবগুলো নিয়ে আলোচনা করার, দিয়ে একটা মিসিং হইতে পারে। আপনারা যদি কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা কাজ শিখতে চান অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটি আপনার মিস হবে না। আর যারা আমার পেজে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইবার আছেন, যারা আমাকে নিয়মিত দেখেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমার পেজটাকে একটু সাপোর্ট করবেন। আমাকে ইউটিউবে যেভাবে সাপোর্ট করতেছেন অবশ্যই পেজটাকে আমার একটু সাপোর্ট করেন। আমার পেজটা একেবারেই নতুন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সবাই আমার পেজটাকে একটু ফলো দিয়ে দেবেন। তো যাই হোক, মূল কথায় আসি, একটা এসিতে কী ধরনের সমস্যা হয়ে থাকে। এই যে উইন্ডো এসি, আপনি যখন মেনটেনেন্সে যাবেন, এই উইন্ডো এসিতে হচ্ছে মেনটেনেন্সটাই হচ্ছে মেন। এটা কিন্তু লাগানো তেমন একটা শিখা লাগে না। এসির প্রথম যে সমস্যাটা হয়ে থাকে, এসিতে বেশি যে সমস্যাটা হয়ে থাকে, এসির কাজ হচ্ছে ঠান্ডা করা আর কি। তো এই ঠান্ডাটাই হচ্ছে অনেক সময় দেয় না। অনেক সময় দেখবেন একটু ঠান্ডা দেয়, আবার দেয় না, এরকম হতে পারে। ঠান্ডা দিতে একটা রানিং এসিতে আপনি যখন মেনটেনেন্সে যাবেন, একটা রানিং এসিতে যখন যাবেন তখন দেখবেন যে এখানে প্রচুর ময়লা হয় এসির। এটা হচ্ছে এটা হবেই, এসিতে এখানে প্রচুর ময়লা হয়। এগুলো যদি নিয়মিত ক্লিন করা হয় তাহলে এসিতে তেমন কোনো সমস্যা হয় না। নিয়মিত ক্লিন না করলে এখানে বন্ধ হয়ে গেলে এই কম্প্রেসারটা হচ্ছে ওভারহিট হয়। ওভারহিট হয়ে কম্প্রেসারটা একটু চলে আবার বন্ধ হয়ে যায়। আবার ফ্যান এখানে ঠিকমতো হাওয়া দেয় না, এই জন্য হচ্ছে ভালো ঠান্ডা দেয় না। তো এটা অবশ্যই ক্লিন রাখবেন। যদি যতটুকু সম্ভব এটা ক্লিন রাখার চেষ্টা করবেন। আর আরেকটা সমস্যা হচ্ছে যে এসিতে বাতাস দেয় কিন্তু ঠান্ডা দেয় না, হাওয়া আছে বাট ঠান্ডা নাই। এরকম সমস্যা যদি কখনো পড়েন যে হাওয়া আছে ঠান্ডা নাই, তো প্রথমে কোন জিনিসগুলো চেক করবেন সেটা হচ্ছে, আপনি চেক করবেন প্রথমে হাওয়া আছে ঠান্ডা নাই। এরকম ক্ষেত্রে বেশিরভাগ হয়ে থাকে যে কম্প্রেসার চলে না, যে কোনো কারণে না চলতে পারে। কম্প্রেসার ওভারহিট হয়ে বন্ধ হয়ে যেতে পারে। কম্প্রেসারের এই যে ক্লিপগুলো আছে, এই যে তারগুলো আছে, এগুলো জ্বলে যেতে পারে, চলতে এগুলো জ্বলে যেতে পারে। এটা ওভারহিট হয়ে বন্ধ হয়ে যেতে পারে। তারপর হচ্ছে এটার ক্যাপাসিটার খারাপ হয়ে যেতে পারে। তো ওভারহিট কতগুলো কারণে হয়ে থাকে। ওভারহিট আপনার এই ফ্যান স্পিড যদি ঠিকমতো না থাকে, এই যে ফ্যানটা যে ঘুরে, এই যে ফ্যানটা যে ঘুরে, এই ফ্যান স্পিডটা ঠিকমতো পর্যাপ্ত পরিমাণ যতটুকু এটার স্পিড থাকার কথা অতটুকু না থাকলে এটা এই কম্প্রেসারটা হচ্ছে ওভারহিট হয়ে বন্ধ হয়ে যেতে পারে। তারপর হচ্ছে গ্যাস একেবারেই না থাকলে এটা কিছুক্ষণ চলে ওভারহিট হয়ে বন্ধ হয়ে যেতে পারে। এদিকে প্রচুর ময়লা হয়ে এই ব্যাপারটা একবারে বন্ধ হয়ে গেলে এটা ওভারহিট হয়ে বন্ধ হয়ে যেতে পারে। তারপর হচ্ছে আপনার গ্যাস প্রেশার বেশি হলেও এটা ওভারহিট হয়ে বন্ধ হয়ে যেতে পারে। তো গ্যাস প্রেশার বেশি যেটা, এটা তেমন একটা হয় না, কারণ নতুন অবস্থায় গ্যাসটা নিয়ম মতোই থাকে। অনেক সময় হয় দেখা যায় কম্প্রেসার চেঞ্জ করার পরে গ্যাসটা ঠিকমতো চার্জ করা হয় না, হয়তো বেশি হয়ে যায়, সেই কারণে এটা হতে পারে। এটা খুব কম হয়ে থাকে। ফ্যান স্পিড কমে যেতে পারে, সেটার জন্য ওভারহিট হতে পারে। এখন কম্প্রেসার খারাপ হয়ে যেতে পারে। তো এখন কথা হচ্ছে আপনি কীভাবে বুঝবেন যে কোনটা হয়েছে। আপনি প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে, আপনি এখানে এসিটা চালিয়ে দিবেন। চালিয়ে দিলে দেখবেন হয়তো আপনি যে কমপ্লেনটা বললাম আর কি, যে হাওয়া দেয়, দেখুন এটা যে সিলেক্টর সুইচটা আছে, এটা হচ্ছে উপরে হচ্ছে অফ আছে। এখানে দিলে হচ্ছে শুধু ফ্যানটা চলবে, এখানে দিলে কম্প্রেসারও চলবে, ফ্যানও চলবে, ঠান্ডা দিবে। এখানে দিলে শুধু ফ্যানটা চলবে, কম্প্রেসার চলবে না। এটা হচ্ছে লো কুল আর এটা হচ্ছে হাই কুল। এখানে দিলে সর্বোচ্চ আর কি বাতাস আসবে। তো আপনি কম্প্রেসারে দিলে দেখবেন যে যদি না চলে তাহলে হচ্ছে আপনি যেটা করবেন, এই এসিটা হচ্ছে বক্সের ভিতরে থাকবে, এখানে ধরার সিস্টেম আছে, একটু টান দিলে হচ্ছে এটা বেরিয়ে আসবে। তারপর হচ্ছে আপনি এই কম্প্রেসারে হাত দিয়ে দেখবেন যে কম্প্রেসারটা কি আসলে ঠান্ডা না গরম। গরম যদি থাকে তাহলে বুঝতে হবে যে হয়তো এটা ওভারহিট হয়ে বন্ধ হয়ে গেছে। তো ওভারহিট হওয়ার পরে আপনি এটাকে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করবেন। আমরা হয়তো কাজের ক্ষেত্রে হয়তো এত ওয়েট করার সময় আমাদের থাকে না, আমরা ঠান্ডা পানি দিয়ে এটাকে ঠান্ডা করে নিই। তারপর হচ্ছে এটাকে যখন দিই তখন এটা চলে যায়। তো চলে যাওয়ার পরে এবার এটা কেন ওভারহিট হয়েছে, তখন আমি অ্যাম্পিয়ারটা লাগালে বুঝতে পারবো।
এটা হয়তোবা এখানে ময়লা থাকার কারণে হয়তোবা ওভারহিট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এটা অবশ্যই ক্লিন করে দিবেন। তারপর হচ্ছে কম্প্রেসারটা ঠান্ডা করে যদি চলে তাহলে অ্যাম্পিয়ারটা চেক করবেন। অ্যাম্পিয়ার যদি ঠিক থাকে তাহলে এটা চলবে, সমস্যা নাই। আর যদি অ্যাম্পিয়ার কম থাকে, অ্যাম্পিয়ার যদি কম থাকে তাও সমস্যা। অ্যাম্পিয়ার কম থাকলে হচ্ছে গ্যাস নাই, মানে গ্যাস নাই, এটা হচ্ছে আপনি মিটার দিয়ে বুঝতে পারবেন গ্যাস না থাকলে। ঠিক আছে, এই মিটার দিয়ে বুঝতে পারবেন যে গ্যাস আছে না আছে। তো তারপর হচ্ছে ফ্যান স্পিডটা চেক করবেন, মানে ফ্যান স্পিডটাও মানে এটা নিজের আইডিয়া থেকে আন্দাজ করবেন যে ফ্যান স্পিডটা মানে হাওয়াটা কতটুকু স্পিডে দিতেছে। হাইতে দিলে অনেক জোরে হাওয়া দিতেছে কিনা এটা বুঝতে পারবেন যে ফ্যান স্পিড ঠিক আছে কিনা। তো সব কিছু চেক করবেন। তারপর হচ্ছে যদি অনেক সময় এগুলা যদি এটা গরম না থাকে এটা টান দিয়ে বের করার পরে যদি গরম না থাকে তাহলে এই যে এই ঢাকনাটা থাকবে এখানে, এই যে এইভাবে থাকবে, আপনি হচ্ছে এই নাটটা খুলে, এই উপরে একটা নাট থাকে আর কি, এই নাটটা খুলে আপনি এটা উঠাবেন। উঠিয়ে কানেক্টরগুলো চেক করবেন যেগুলো পুড়ে গেছে কিনা। অনেক সময় হয় কি এসি চলতে চলতে এই কানেক্টরগুলো পুড়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনার কম্প্রেসারটা চলে না, শুধু ফ্যানটা চলে, বাতাস দেয় কিন্তু ঠান্ডা হয় না। তো তখন হচ্ছে এটা পুড়ে গেলে এখানে সুন্দর করে নতুন আরেকটা লাগিয়ে দিবেন। সেটা ধরেন এটা পুড়ে গেছে, তখন এটাকে কেটে এখানে আরেকটা ভালো করে জয়েন করে এখানে একটু শিরিষ পেপার দিয়ে ঘষে লাগিয়ে দিবেন। তো যদি কম্প্রেসার ভালো থাকে চলে যায় তাহলে ঠান্ডা দিবে। অ্যাম্পিয়ারটা চেক করবেন, ঠান্ডা চেক করবেন, ওকে হয়ে গেছে, কোনো সমস্যা নাই। এটা একটু ক্লিন করে দেবেন ভালো করে। আর আরেকটা হচ্ছে ফ্যান খারাপ হতে পারে, এটার ফ্যান খারাপ হতে পারে, আপনি চালালেই বুঝতে পারবেন যে এখানে দিচ্ছেন ফ্যান চলতেছে না, এখানে দেওয়ার পরে দেখতেছেন যে শুধু কম্প্রেসারটা চলতেছে, ফ্যানটা চলতেছে না। তখন হচ্ছে প্রাথমিক অবস্থায় আপনি হচ্ছে ক্যাপাসিটরটা চেঞ্জ করে দেখতে পারেন। তারপর হচ্ছে না চললে তারপর হচ্ছে ফ্যানটা চেঞ্জ করে দিবেন। কম্প্রেসারের ক্ষেত্রে অনেক সময় কম্প্রেসার না চললে এগুলা চেক করার পরে সব কিছু ঠিক থাকার পরে হচ্ছে চলে না, তারপর হচ্ছে ক্যাপাসিটরটা চেঞ্জ করে দেখতে পারেন। যদি না চলে তাহলে কম্প্রেসারের কয়েলটা চেক দিবেন। তো এগুলো সব কিছু চেক করবে। এটা হচ্ছে মানে না চললে আর কি সব আপনি দেখছেন, ক্যাপাসিটর চেঞ্জ করে দেখছেন, কানেক্টর লাগাই দেখছেন, তারপর গরম হয়েছে ঠান্ডা করে দেখছেন। এটা হচ্ছে জাস্ট মানে একদম লাস্ট পর্যায়ে, না চললে হচ্ছে কয়েল চেক দিবেন আর কি। এর আগে চেক দেওয়ার দরকার নেই। যদি প্রাথমিক অবস্থা আপনি এসে দেখছেন যে গরম হয়েছে, এটাকে পানি দিয়ে ঠান্ডা করলেন, তারপরে চলছে, তাহলে আর কোনো সমস্যা নেই। তো যাই হোক, তারপর চলার পরে অ্যাম্পিয়ারটা চেক করে দিবেন যে অ্যাম্পিয়ারটা ঠিক আছে কিনা। অ্যাম্পিয়ারটা হচ্ছে, এবার অ্যাম্পিয়ারের কথাটা একটু বলি। অ্যাম্পিয়ার কত নিবে, মানে এই এসিটা কত অ্যাম্পিয়ার নিবে, এই প্রত্যেকটা এসিতে কিন্তু লেখা থাকে। তারপর আমি বলে দিই, উইন্ডো এসিতে আপনি দেখেন, এই যে আমি একটু দেখাই, প্রত্যেকটা উইন্ডো এসিতে এখানে লেখা থাকে। দেখেন এখানে লেখা আছে এই যে কারেন্ট অ্যাম্পিয়ার নিবে, এটা হচ্ছে কুলিং T1, মানে কুলিং, এটা দুইটা টার্মিনাল আছে কুলিংয়ের এই একটা টার্মিনাল আছে, এই একটা টার্মিনাল আছে, দুইটা টার্মিনাল আছে এটা কুলিংয়ের। তো একটা টার্মিনালে দিলে হচ্ছে নিবে 11.5, আর একটা টার্মিনালে দিবে 13.3। মানে এই এসিটা হচ্ছে 10-এর উপরে অ্যাম্পিয়ার নেবে, 11 থেকে 13-র মধ্যেই থাকবে এটার অ্যাম্পিয়ারটা। ঠিক আছে, তাহলে এটা ঠিক আছে। তো এটা এখানে লেখা আছে। অনেক সময় দেখা যায় এখানে 10 লেখা আছে, 8 হইলেও সমস্যা নাই, বা 9, মানে 1 অ্যাম্পিয়ার এদিক সেদিক হইলেও সমস্যা নাই। তো এগুলা কোম্পানি অনুযায়ী কোনোটা অ্যাম্পিয়ার বেশি নেয়, কোনোটা অ্যাম্পিয়ার কম নেয়। যেমন সনি অনেক বেশি অ্যাম্পিয়ার নেয়, ক্যারিয়ার 10 থেকে 12 অ্যাম্পিয়ার নেয়, আবার অনেকগুলো আছে যেগুলো 410-এর, ওগুলো 6-7 অ্যাম্পিয়ার নেয়। তো যাই হোক, ফ্যান মোটর খারাপ হইতে পারে, তাহলে ফ্যান কিভাবে চেঞ্জ করবেন সেটা নিয়েও আমাদের ভিডিও আছে। আবার কম্প্রেসার সমস্যা হলে তো বুঝতেই পারছেন যে কিভাবে সমাধান করবেন, এটা ক্লিন করবেন, তারপর কম্প্রেসার চেক করবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি গিয়ে দেখেন যে একেবারেই চলে না, একটা এসি একেবারেই চলে না, মানে একটা এসি আপনি লাইন দিচ্ছেন একেবারেই চলতেছে না, সেটা প্রথমত আপনি এখানে বোল্ট চেক করবেন যে এটার বোল্টটা ঠিক আছে কিনা। তারপর হচ্ছে এখানে এটা খুলবেন, খোলার পরে এই কানেকশনগুলো, ওয়ারিংগুলো ঠিক আছে কিনা, কোনো তার জ্বলে গেছে কিনা, এগুলো ভালো করে চেক করবেন। চেক করার পরে এমনিতেই ক্যাপাসিটরটা চেঞ্জ করে দিবেন, তারপরে দিয়ে দেখবেন। হয়তো যদি যে কোনো একটা ভালো থাকে, হয়তো মোটর ভালো থাকতে পারে, হয়তো কম্প্রেসার ভালো থাকতে পারে, যে কোনো একটা চলবে। তো এভাবেই মূলত একটা একটা উইন্ডো এসির সমস্যা খুঁজে বের করবেন এবং সমাধান করবেন। তো বেশিরভাগ সমস্যাটা ওই কম্প্রেসারই হয়ে থাকে। এটা ওভারহিট হয়ে চলে না, আবার চলতে চলতে বন্ধ হয়ে যায়, আবার একটু চলে আবার চলে না, এটা হচ্ছে ওভারহিটের কারণে। আবার কম্প্রেসারের এই তারগুলো পুড়ে যায়, এটাও অনেক বেশি হয়ে থাকে, তার পুড়ে যায় অনেক বেশি হয়ে থাকে এটা। তো আমি এখন এই এসিটা চালিয়ে দেখাবো। মূলত আমি সাপোজ আমি ধরেন আমি জানি না এসিটা ভালো কিনা, আমি দেখেন এখন চালাইতেছি। তো আমি সুইচটা অন করে দিলাম, সুইচটা অন করে দেওয়ার পর আমি মিটারটা লাগিয়ে দিলাম, অ্যাম্পিয়ার মিটারটা লাগিয়ে দিলাম। দেখুন এখানে 0-তে আছে অ্যাম্পিয়ার। তা আমি এখানে প্রথম স্টেপে এটা ফ্যানে দিলাম,
দেখুন ফ্যানটা চলতেছে, দেখুন হাওয়া দিতেছে, দেখুন হাওয়া দিতেছে, ফ্যানটা চলতেছে। এখন কিন্তু ঠান্ডা হয় না, কারণ এখন আমি শুধু ফ্যানে দিছি, এখন কিন্তু ঠান্ডা হয় না, এই কম্প্রেসারটাও চলে না। এটা কীভাবে বুঝবেন দেখেন, এখন কিন্তু 1 অ্যাম্পিয়ার নিতেছে, মানে শুধু ফ্যানটা চলতেছে 1 অ্যাম্পিয়ার নিতেছে, শুধু ফ্যানের অ্যাম্পিয়ারটা নিতেছে। এখন আমি যেটা করবো দেখেন, আমি এখন কম্প্রেসার দিব, এখানে দিব, দেখেন কম্প্রেসারটা চলছে, এখন কিন্তু ঠান্ডা দিতেছে। এখন অ্যাম্পিয়ারটা দেখেন, এতক্ষণ কিন্তু 1 অ্যাম্পিয়ার ছিল, এখন দেখেন 8 অ্যাম্পিয়ার নিতেছে। এটা মানে অনেকক্ষণ চলার পরে এটা সঠিক অ্যাম্পিয়ারে চলে যাবে। শুরুতে এটা কম বেশি থাকতে পারে, এটা আপনার 10 মিনিট চলার পরে মানে এটার কারেন্ট যে অ্যাম্পিয়ারটা ওটা নিয়ে নিবে আর কি, যদি সব কিছু ঠিক থাকে। মানে যদি গ্যাস ট্যাস সব কিছু ঠিক থাকে তাহলে এটা অনেক মানে 10 মিনিট চলার পরে এটার যে মানে যতটুকু অ্যাম্পিয়ার নেওয়ার কথা ওখানে চলে যাবে। এটা শুরুতে কম বেশি থাকতে পারে। এখন কিন্তু ঠান্ডা দিতেছে, এখন কিন্তু এটা লো কুল, আমি এখন হাই কুলে দিলাম, ঠিক আছে। এখন এটা হাইতে চলতেছে, কম্প্রেসারটা চলতেছে, কম্প্রেসারটা চলতেছে, অ্যাম্পিয়ারটা দেখেন 8-এর উপর উঠে গেছে, এটা আরও উঠবে। তা এটা চলতেছে, এটা কোনো সমস্যা নাই। যদি এখানে অ্যাম্পিয়ারটা 1 অ্যাম্পিয়ার প্রথম ফ্যানটা চলছে, যদি আমি এখানে দেওয়ার পরও কম্প্রেসারটা না চলতো তাহলে আমি যেটা করতাম সেটা হচ্ছে এখানে কম্প্রেসার কানেক্টরগুলো, আচ্ছা যাক আমি বন্ধ করে দিই, এটা জাস্ট বোঝানোর ক্ষেত্রে আমি দিলাম। আচ্ছা এটা আমি বন্ধ করে দিলাম, এটা আমি জাস্ট দেখিয়ে দিলাম আর কি, এটা বোঝানোর জন্য একটু চালাইয়া দেখলাম। এটাকে মূলত কম্প্রেসার চেঞ্জ করা হয়েছে, এটার কম্প্রেসার খারাপ ছিল। ও আরেকটা বিষয় হচ্ছে কম্প্রেসার, যেটা কম্প্রেসার অনেক সময় কম্প্রেসারের কয়েল ভালো দেখাবে, বাট এটা আপনার হচ্ছে লাইন দিলে চলবে না। সেক্ষেত্রে হচ্ছে আপনার এখানে অনেক প্রায় 70 অ্যাম্পিয়ারের মতো নেবে, মানে অনেক বেশি অ্যাম্পিয়ার নেবে। সেটার কারণ হচ্ছে কি, এই কম্প্রেসারের মধ্যে যে রুটারটা আছে, এই রুটারটা অনেক সময় জ্যাম হয়ে যায়। মানে আপনি এখানে কয়েল চেক করতেছেন, কয়েল ওকে দেখাচ্ছে, বাট এটার যে রুটারটা আছে এটা ভিতরে জ্যাম হয়ে গেছে, আটকে গেছে। সেক্ষেত্রে আপনি এখানে যখন কম্প্রেসার লাইন দিবেন, এটা হয়তো হালকা সাউন্ড করতে পারে, হালকা শব্দ করতে পারে, ভাইব্রেট করতে পারে, বাট চলবে না। এটার জ্যাম হয়ে গেলে ভিতরে এখানে প্রচুর অ্যাম্পিয়ার দেখাবে। সেক্ষেত্রে আপনি বুঝতে পারেন যে এটার কম্প্রেসারটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তো জ্যাম হয়ে গেলে অনেক সময় এটার আরও চিকিৎসা আছে, সেটা আমি আজকে আর বলবো না, আজকে আমি জাস্ট বলে দিলাম এটা খারাপ হয়ে গেছে। মানে জ্যাম হয়ে গেলে এটা আরও চিকিৎসা আছে, এটা মানে ট্রাই করা যায় ঠিক করার জন্য আর কি। তো যাই হোক, এটাও আরেকটা বিষয়, কিন্তু এটাও বেশিরভাগ হয়ে থাকে যে কম্প্রেসার ভিতরে জ্যাম হয়ে যায়। সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন, সেক্ষেত্রে এখানে অনেক প্রায় 60-70 অ্যাম্পিয়ার নেবে, কারণ হচ্ছে এটার রুটারটা বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেক বেশি অ্যাম্পিয়ার নেবে এখানে। তো সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন, আপনি যখন এখানে ফ্যানে দিবেন, ফ্যানে দেওয়ার পরে যখন এখানে দিবেন তখন কম্প্রেসারে হালকা শব্দ হইতে পারে, আর এখানে অ্যাম্পিয়ারটা চেক করবেন। আর একটা এসি চেক করতে গেলে, মানে একটা এসি চেক করতে গেলে, একটা পুরাতন এসি যখন চেক করতে যাবেন, মানে এটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই অ্যাম্পিয়ার মিটার লাগিয়ে তারপর চেক করবেন। সবসময় অ্যাম্পিয়ার মিটার লাগাবেন, কারণ এসিতে অ্যাম্পিয়ার মিটার দিয়ে সব কিছু মানে সব কিছুর মানে সমস্যায় অ্যাম্পিয়ার মিটার দিলে খুঁজে বের করা যায়, অ্যাম্পিয়ার দেখেই বোঝা যায় আর কি সব কিছু। অবশ্যই অ্যাম্পিয়ার মিটারটা লাগিয়ে তারপর হচ্ছে চেক করবেন। অনেক সময় অ্যাম্পিয়ার বেশি নিতে পারে, সেক্ষেত্রে আপনার এটা বুঝতে পারবেন যে এটার রুটার জ্যাম হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে। তখন এটা অনেক সময় হয় কি, হাতুড়ি দিয়ে এখানে হালকাভাবে একটু বাড়ি দিয়ে আবার হয়তো চালিয়ে দেখা যায়, তখন অনেক সময় চলে যায় আর কি। তো সেটা এখানে আমরা দেখা হয় না, কারণ এখানে কোম্পানির তো ধরেন এটা খারাপ হইলেই বাদ, মানে এটার কোনো চিকিৎসার দরকার নেই, এটা নষ্ট হয়েছে আর একটা নতুন, এই টাইপের আর কি এখানে কাজগুলো। তো যাই হোক, অনেক কিছু নিয়ে আলোচনা করলাম, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যাই হোক, আমি আরেকটু বলে দিই, কম্প্রেসারের না চললে সেটা ফ্যান স্পিডের কারণে হতে পারে। ফ্যান স্পিড কম হলে কম্প্রেসার ওভারহিট হয়ে বন্ধ হয়ে যেতে পারে। গ্যাস কম থাকলে কম্প্রেসার ওভারহিট হয়ে বন্ধ হয়ে যেতে পারে। তারপর হচ্ছে গ্যাস বেশি থাকলেও কম্প্রেসার ওভারহিট হয়ে বন্ধ হয়ে যেতে পারে। এখানে প্রচুর ময়লা হলেও কম্প্রেসার ওভারহিট হয়ে বন্ধ হয়ে যেতে পারে। এ হচ্ছে কম্প্রেসারের বিষয়গুলো। এখানে তার জ্বলে যেতে পারে, কম্প্রেসারের কয়েল খারাপ হয়ে যেতে পারে, কম্প্রেসারের ক্যাপাসিটার খারাপ হয়ে যেতে পারে, কম্প্রেসারের রুটার ভিতরে জ্যাম হয়ে আটকে যেতে পারে। রুটার জ্যাম হয়ে আটকে গেলে সহজেই বোঝা যাবে এখানে অ্যাম্পিয়ারটা অনেক বেশি নেবে, 60-70 অ্যাম্পিয়ার নেবে। ফ্যান মোটর খারাপ হইতে পারে, ফ্যান মোটরের ক্যাপাসিটার খারাপ হইতে পারে, এখানে যে ওয়ারিং আছে ওয়ারিংয়ের তার জ্বলে যেতে পারে। তারপর হচ্ছে কম্প্রেসারের আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে থার্মোস্টেট খারাপ হয়ে যেতে পারে। এখানে কিন্তু এই কম্প্রেসার লাইনটা থার্মোস্টেটের মাধ্যমে দেওয়া হয়, থার্মোস্টেট খারাপ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আরেকটা চিকিৎসা হচ্ছে এই থার্মোস্টেটের লাইনটা ডাইরেক্ট করেও দেখা যায় অনেক সময়, কম্প্রেসার না চললে। সব চিকিৎসার পরে যখন না চলবে তখন হচ্ছে এই থার্মোস্টেটের লাইনটা ডাইরেক্ট করেও দেখা যায়।
তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন এই মেন যে দুইটা জিনিস, এটার মধ্যে একটা ফ্যান মোটর, একটা হচ্ছে কম্প্রেসার। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। অনেক কিছু মিসিং থাকতে পারে, আমি শুরুতেই বলছি অনেক কিছু মিসিং থাকতে পারে। তো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যতটুকু বলছি অতটুকু বোঝার চেষ্টা করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পেজটাকে অবশ্যই ফলো দিবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।